সুপ্রদর্শক আরো একবার আমন্ত্রণ। আমরা এই মুহূর্তে যে জায়গাটি অবস্থান করছি সেটি হলো নীলুফা আক্তার ডেইরি ফার্ম, পালোরা, মানিকগঞ্জ। আমরা এই নীলুফা আক্তার ডেইরি ফার্মের আজকের কি কালেকশন রয়েছে নতুন নতুন সেটি জানবো। আমরা প্রতি সপ্তাহে এই খামারের নতুন গাভীর কালেকশন রয়েছে। যারা গাভী খুঁজছেন বা গাভী ক্রয় করেন তাদের জন্য এই প্রতি সপ্তাহে আমরা দেখানোর চেষ্টা করি প্রতি সপ্তাহে কি কালেকশন। আজকে আমরা আসছি কি ধরনের কালেকশন রয়েছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব, দেখবো। সাইদ ভাইয়ের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি। সাইদ ভাই। জি ভাই। আচ্ছা, আমরা আপনার প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আপনারা গাবি ক্রয় করেন, আবার কিনেন, আবার বিক্রি করেন। জি। আচ্ছা, আপনার কাছে আজকের কালেকশন কি সেটা বিষয়ে একটু জানতে চাই। আমার কাছে আজকে কালেকশন আছে ভাই, ফ্রিজিয়ান জার্সি, আপনি হোলস্টাইন ফ্রিজিয়ান, মানে 4টি গাবি আছে। একটি হলো দোয়াল গাবি আর 3টি হলো প্রেগনেন্সি গাবি। একটি হলো দোয়াল গাবি। জি। আমরা একটি যেহেতু দোয়াল গাবি রয়েছে সেটি দিয়ে শুরু করি, দেখানোর চেষ্টা করি। আমরা এই যে প্রথম গাবিটা দেখতে পাচ্ছি, এটা কি সেটা দোয়াল গাবি? জি, এইটাই সেটা। আচ্ছা আচ্ছা, এটার হিস্ট্রিটা একটু বলেন তো, এটার জাত সম্পর্কে একটু প্রথমে জানতে চাই। এটা জাত হলো আপনার ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির কিছু ক্রস আছে। আবার আরেকটা বৈশিষ্ট্য আছে আপনার শিং, মেনা সিংয়ের শিং দুটোটাই নরে। এই শিং সম্পর্কে জানি কি বলছিলেন? শিং সম্পর্কে বলছিলাম যে এই মেনা সিংহের গরু জাতের দুধ দেয় অনেক বেশি। মেনা সিংটা কি? মেনা সিং এই যে দেখেন শিং নরে। নরে? জি, শিং নরে। ও আচ্ছা আচ্ছা, এটা আমি মুরব্বীর কাছ থেকে শুনছি, তারপরও বাস্তবও আমরা দেখছি যে এগুলোর দুধটা অনেক দিন দেয়, বেশি দেয়, মানে দীর্ঘমেয়াদী। যে দীর্ঘমেয়াদী। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুধটা ভালো পাওয়া যায়। তার মানে এটার ভিতরে আপনি যারা বলছেন যে ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস, জি জার্সি আছে। জি, জার্সি ক্রস আছে। আচ্ছা আচ্ছা, এটার দুধের কি রেকর্ড কিরকম? এটা প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? এটা ভাই দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান। জি। আচ্ছা, কতদিন হলো বাচ্চা? এটার বাচ্চার বয়স হয়েছে ভাই 1 মাস 10 দিন। 1 মাস 10 দিন? জি। এগুলোটা 1 মাস 10 দিন কিরকম দুধ দিচ্ছে এখন? এখন বর্তমানে ওই লোকের বাসা থেকে আমরা দেখছি 2 বেলা 15 কেজি দহন করছি, এবং সকালে আমি আজকেও 10 কেজি পাইছি। সকালে 10 কেজি পাইছেন? হ্যাঁ, সকালে 10 কেজি পাইছি। ওনার কথা কাজে মেল আছে। আচ্ছা, এই বাচ্চাটা দেখতে পাচ্ছি, চমৎকার একটি বাচ্চা। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা ভাই। ষাঁড় বাচ্চা। জি। আচ্ছা, বাচ্চাটার লুকটা খুব বেশ ভালো। বাচ্চাটা যদি যত্ন করা যায়, খাবার এটা গ্রোথ ভালো ভাই, অনেক গ্রোথ ভালো। দেখেন না, 1 মাসে 10 দিন বাচ্চা কেরা বলবে? এটা তো অন্য মানুষের বলবে যে 3-4 মাসে বাচ্চা হয়ে গেছে। না, এরকম মন্তব্য করে। আমরা যদি বলি যে এটার বয়স এরকম, অনেকে বলে এটার বয়স হবে 1 বছর। না, এই ধরনের মন্তব্য আমরা পাচ্ছি ভিডিওতে। করে ভাই, যারা আর কি না বুঝে, না যারা না পালছে তারাই কমেন্ট করবে। আর যারা ব্যক্তিগত আসলে যারা গরু পালে তারা কোনদিন বলবে না, খারাপ কমেন্ট করবে না। আচ্ছা, গরু যারা পালে তারা গরু সম্পর্কে জানবে। আসলে তারা পালে না, নানান ধরনের মন্তব্য করে, বা কিছু আছে শুধু মন্তব্য করার জন্য ভিডিও দেখে। হ্যাঁ, তাদের গরু কেনা বা গরু নিয়ে তাদের নেই। আচ্ছা, এই গাভীটি বলছেন যে আপনার কত কেজি গ্যারান্টিতে বিক্রি করতে পারেন? এটা ভাই আমি এখন 15 কেজি গ্যারান্টিতে দেবো। 15 কেজি দিবেন? হ্যাঁ, 15 কেজি গ্যারান্টি দেবো। আচ্ছা আচ্ছা, 15 কেজি দিবেন। আর একটা জিনিস বেশি হবে, যে আপনি 15 কেজি বলছেন, এটির মন্তব্য আসবে যে এটা বেশি হলে 7 কেজি দুধ হবে, এরকম মন্তব্য করবে। এই এত কেজি দুধ আসবে না। আর এই যে মন্তব্যটা করলো 7 কেজি, সে কোন হিসাবে বললো? আমি তো বললাম, সেইটাই বললাম, যারা পালে না, যারা বেকার থাকে, যারা মোবাইল ঘাটাছাড়া করে, তারাই খারাপ কমেন্ট করে। যারা আসলে প্রকৃতি গাভী পালবে তারা কোনদিন খারাপ কমেন্ট করবে না, তারা খারাপ মন্তব্যও করবে না। তারা বলবে হয়তো ভাই বলছে, হয়তো 1-1 কেজি ব্যবধান হতে পারে, কিন্তু আমি আশাবাদী এটা আরো 2-1 কেজি বাড়বে। আমি যেটা বলছি সেটা হচ্ছে 2-1 কেজি বাড়বে, কিন্তু কমবে না। গ্যারান্টি হলে গাভী ফেরত, মানে এই ভুল হলে তো ইনশাল্লাহ গাভী তো ফেরত নিবই। তারপর আমি বলছি, যারা চিনে, যারা যাচাই করা যায়, বুঝে, তারা কোনদিন খারাপ কমেন্ট করবে না যে না এটা 5 কেজি হবে, 7 কেজি হবে। আচ্ছা, তারা কোনদিন এটা ভাববে না। ঠিক আছে, এটা একটা দাম জানতে চাই। এটার দাম চাচ্ছি ভাই 2,30,000 টাকা। 2,30,000? জি। আচ্ছা, একদম দরদাম করে কত পর্যন্ত নামতে পারতে পারে? কত পর্যন্ত ডিফারেন্স আছে? আমি যদি ভাই সঠিকটা এখন আপনার বলে দেই। সঠিক না, একটুখানি ধারণা দেন। একেবারে 100% আমরা চাচ্ছি না। একেবারে 100% চাচ্ছেন না, ঠিক আছে। যদি আমি ওই ধারণা দিই, তারপরেও বলবে যে না ভাই, মনে আরো কিছু কম আছে। কিন্তু আসবেন, সামনাসামনি দেখবেন, যাচাই করবেন, তারপর আপনি দরদাম করে নিতে পারবেন। ঠিক আছে, তাহলে 2,20,000 হইলো। আপনারা আসবেন, দেখবেন, তার সাথে দর কষাকষি করবেন, যাচাই বাছাই করবেন। 3 বেলা যাচাই করতে পারবেন দুধের, সকালে, দুপুরে এবং রাতে। আপনারা 3 বেলাই এখানে সাহিদ ভাইয়ের কাছে আসবেন। সাহিদ ভাই আপনাকে যাচাই করার সুযোগটা দেবে, যেহেতু এটা খামার, এটা হাট না। নিজের মন মতো যাচাই করতে পারবেন দুধের, এবং গাভী দেখতে পারবেন।
যারা গাভী যাচাই করে ক্রয় করছে তারা আসতে পারে। এই ধরনের খামারে তারা নিয়মিত গাভী বিক্রি করেন, তারা যাচাইয়ের সুযোগটা দেবেন, তাতে কোনো সন্দেহ নেই। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা দেখতে কিন্তু আর একটু দেখতে সুন্দর, খুবই ভালো। এটা কিরকম অবস্থা, এটা প্রেগনেন্সি? জি, এটা প্রেগনেন্সি আপনি। হ্যাঁ, এটা আপনি 9 মাসের প্রেগনেন্সি গাভী, আর 1 সপ্তাহ বাকি আছে বাচ্চা দিবে। আপনি এটা সেকেন্ড বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম বাচ্চায় আপনি যে বাসায় ছিল ওনারা আমার বলছে 20-22 কেজি পাইছি, তবে আমি ওটা ধরিনি, আমি 20 কেজি গ্যারান্টি সহকারে দিব। ইনশাল্লাহ যদি সহি সালামতে বাচ্চাটা ডেলিভারি হয়, আপনি 20 কেজি দোয়ান করে দেখে নিতে পারবেন। আচ্ছা, আপনি বলছেন 20 কেজি দহন করে দিতে পারবে গ্যারান্টি জি সহকারে। জি, গ্যারান্টি সহকারে। আচ্ছা, এইটির জাত সম্পর্কে একটু বলেন তো। এটা আপনি হোলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনি একটু ক্রস আছে, মানে আপনি ব্রাকের সিমেন্সের বাচ্চা তো, আপনি এসিএ ব্রাকের সিমেন্সের বাচ্চা একটু ক্রস থাকে, মানে বডির দিক শাসনে বড় হয়, ওসার দিক দিয়েও বড় হয়। আপনার অরিজিনাল ফ্রিজিয়ান গরুটি অনেক গলার শেপটার থেকে চাপা হবে আর পিছনের সাইডটা ভারী হবে। এটা আপনার দুইটা পোস্ট করা আছে দেখে এটা আপনার দুধটা দীর্ঘমেয়াদী ভালো দিবে। ভালো দুধ হবে? জি, ভালো মানে দুধ হবে। দীর্ঘমেয়াদী দুধ হবে, হ্যাঁ, সবকিছু একদম স্বাভাবিক, বান টান সব ঠিক আছে? ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে। ঠিক আছে না? জি, আচ্ছা আচ্ছা, আমরা এবার একটু এটার দামটা শুনতে চাই, আমরা এটা সম্পর্কে জানলাম। এটার দাম চাচ্ছি ভাই আমি 3,20,000। 3,20,000? জি, আচ্ছা আচ্ছা, দর্শক, তিনি এটি দাম চাচ্ছে 3,20,000। গাভীর যাচাই বাছাই সুযোগ রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, 3 বেলা দুধ যাচাই করতে পারবেন। 3 বেলা, সকাল দুপুর রাত্র, আপনারা এইরকম যাচাই করতে পারবেন। তিনি গ্যারান্টি সহকারে দিবেন, একেবারে আপনাকে গ্যারান্টি দিয়ে দেবেন। গ্যারান্টিতে যদি মিস হয়, গাভী ফেরত। গাবি চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই। আচ্ছা, এবার এই গাভীর সন্তান দেখতে চাচ্ছি, কালো একটি গাভী। জি, এটা হলো আপনার সিরিয়ালের 3 নাম্বার গাবি। আপনি এটা হলো, এটাও দ্বিতীয় বাচ্চা দেবে। হুম। এটা 4 দাঁতের গাবি। এটা আপনার হোলস্টাইন ফ্রিজিয়ান সাথে আপনার জার্সির ক্রস আছে। আপনি 2-3টা জাত মিক্স থাকলে ভাই অনেকদিন দীর্ঘমেয়াদী দুধ দেয়, মানে আপনার দুধের বৈশিষ্ট্য ভালো থাকে। এটা আপনার 2 বেলা 25টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এটা আপনি চাচ্ছেন যে 25 লিটার গ্যারান্টি দুধ? জি, 25 লিটার মানে গ্যারান্টি। এইটার গ্যারান্টি হলো 25 লিটার? জি, 25 লিটার। আচ্ছা আচ্ছা, 25 লিটার। এটা বলছেন এটার সাথে জার্সি ক্রস আছে? জি, জার্সি ফ্রিজিয়ান ক্রস। জার্সি ক্রস আছে জি, কিছুটা? ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী। আচ্ছা, এই গাভীটি আম, কতদিন বাদে বাচ্চা দিবে? এটা তো প্রেগনেন্সি। এটা ভাই আরো আপনার 2 সপ্তাহ বাকি আছে। 2 সপ্তাহ? জি, 2 সপ্তাহ। এখন হয়তো আল্লাহ না করুক আগে পরে হতে পারে হ্যাঁ। 2-4 দিন, কিন্তু ওটা আমি সঠিকভাবে বলতে পারবো না। কিন্তু এখন কার্ডের যে টাইম, ওই টাইম হিসেবে আমি বললাম আর কি, 2 সপ্তাহ টাইম আছে এখন। 2 সপ্তাহ টাইম আছে? জি, এটা আপনার 7 তারিখে ডেট আছে আর কি বাচ্চা দেওয়ার। আগামী মাসে 7 তারিখ? আগামী মাসের 7 তারিখ, নভেম্বরের 7 তারিখ। নভেম্বরের 7 তারিখ ডেট আছে। এটা হয়তো 1-2 দিন আগ পর হইতে পারে। এবার এবার দামটা শুনতে চাই। এটার দাম চাচ্ছি ভাই আমি 3,50,000। 3,50,000? জি, আচ্ছা আচ্ছা, 3,50,000। কেন এত দাম চাচ্ছেন? আমি কেন দাম চাচ্ছি, আপনি গরুটা দেখবেন না, এটা বডিটার দাম আছে না, আর এটা দুধের দাম আছে না। আমি কি বেশি চাইছি? আমি বেশি চাইনি। আমার জিনিসের উপরে আমি ডিপেন্ড করে দাম চাইছি। আপনি আমার জিনিসের মূল্য দিবেন না, আমার জিনিসের যা মূল্য আছে আপনি তাই দিয়েন। আমি তো বেশি চাইনি, আমি 5 লাখ 6 লাখ তো চাইনি। আমি দাম চাইতেই পারি, আমার জিনিস আমি দাম চাইতেই পারি। আচ্ছা তাতে আচ্ছা। আপনি খারাপ কমেন্ট করতে পারেন না তো। আপনি দেখবেন এটা 3.5 লাখ 3 লাখের মাল আছে কিনা, সেটা বুঝে তো আপনি দাম দিবেন। আচ্ছা, আপনি তো এটা বলছেন যে 25 কেজি দুধের গ্যারান্টি। হ্যাঁ, বুঝেছি, ইনশাল্লাহ 25 কেজি গ্যারান্টি থাকবে এটা। দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এটি 3,50,000 টাকা কেন দাম চাচ্ছেন। 25 কেজি একেবারে গ্যারান্টি দেবে, গ্যারান্টি সহকারে আপনাকে বিক্রি হবে। আপনি নিতে পারেন 25 কেজি। যদি আপনি বাচ্চা আসা ডেলিভারি হওয়ার পরে নিতে চান, সেটাও তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমরা দুধ দেখে নেব। এখন হয়তো দরদাম করবেন, দুধ বাচ্চা ডেলিভারি হলে তারপর দুধ দেখবেন, তারপরে নেবেন। আচ্ছা, ঠিক আছে। যাচাই বাছাই করার সুযোগ তো সেটা আমরা জানলাম। দুধের এই পাশে দেখতে পাচ্ছি, এটা আর একটু, এটা সম্পর্কে জানি। চল, চল, চল। এটা আপনি সিরিয়ালের 4 নাম্বার গাবি। হ্যাঁ এটাও আপনি দ্বিতীয় বাচ্চা দেবে। এটা প্রথম বিয়ানে যে বাসা ছিল, এটা আপনি হিন্দু বাসায় ছিল। হ্যাঁ মানে গরুটা খুব বৈশিষ্ট্য ভালো, মেয়ে বাচ্চা হয়েছিল দেখে। হ্যাঁ। মানে আগের প্রথম বাচ্চার একটা মানে এটা আপনি
বৈশিষ্ট্য আর কি, আপনার বাচ্চাটা দিছে, ওই বাচ্চাটার আর কি একটা রাখলো আর কি, মানে যে কোনো একটা জাত ধরে রাখতে হয়। আচ্ছা মানে তারা বলছে আর কি যে আমি একটা জাত রেখে দিলাম, মানে এটা আগের বিয়ানের বাচ্চাটা খুব ভালো মাস্ট, মানে কিছুদিনের ভিতরে গাভিন হবে ওই বাচ্চাটাও দেখলাম অনেক বড়। আচ্ছা, মানে সেইটার বাচ্চা রেখে দিয়ে এটাকে বিক্রি করতেছে। হ্যাঁ, এটাও রাখতো, উনি আসলে বয়স্ক মানুষ তো, ওই গরুটা ধরে রাখতে পারে না, গরুটা টান কুলাইতে পারে না, এর জন্য উনি এলো বিক্রি করা। আচ্ছা, এটার জাতটা কি একেবারে ফ্রিজিয়ান কতখানি, বা এটা আপনি ফ্রিজিয়ান নাকি? হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর সিমেন্সের বাচ্চা, হ্যাঁ। মানে ওয়েট অনেক বড়। এটা হাইটটাও কিন্তু বেশ ভালো হ্যাঁ, লাগছে। হাইটটা আসলে যে হিসেবে এটার জোগালের দরকার আসলে ভাই, অত দূর জোগাল হয় না, দেখেন না কোমর হাড্ডি গুলো কথা নেই, যাক না, এটা যদি বড় মানে এটা থাকতো খাবার জোগান আরো দিতে বড়, পারে নাই। আরো বড় থাকতো, দেখেন। খাবার জোগান দিতে পারে নাই। না, খাবার জোগান দিতে পারে না ওরকম। খাবারে কিছু সংকট ছিল মনে হচ্ছে। জি জি, গাভীটা খাবার- মনে হচ্ছে। আসলে দরিদ্র গরিব মানুষ তো, মানে শখের বিষয়, মানে বাসার বাচ্চা ছিল, এর জন্য পালছিল, একটা বিয়ান রাইখে, মানে বাচ্চাটা রাইখে পরে আমার কাছে প্রেগনেন্সি গাভী বিক্রি করছে। এটা আচ্ছা, আপনি দ্বিতীয় বাচ্চা দিবে। দ্বিতীয় বাচ্চা দেবে। জি, তাতে আর কেবল 4টে। কতদিন বাদে হবে বাচ্চা ডেলিভারি? এটার বাচ্চা দেওয়ার তারিখ হলো আপনার এই নভেম্বরের, এটাও 8 তারিখের ডেট। 8 তারিখ? জি, নভেম্বরের 8 তারিখ। মানে 7-8 এই দুইটা গাভী হ্যাঁ। খুব একই সাথে বাচ্চা দেবে। হ্যাঁ, 2 দিন 1 দিন এইটার রেকর্ড কত কেজি দুধের দিবেন গ্যারান্টি? এটাও ভাই আমি আশা করি 25 প্লাস হবে। 25 প্লাস। আপনার জি। গ্যারান্টি কত? গ্যারান্টি 25 গ্যারান্টি থাকবে এটাও। 25 গ্যারান্টি? হ্যাঁ, 25 গ্যারান্টি। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি ভাই আমি 3,70,000। 70? জি। আচ্ছা আচ্ছা, 3,70,000 টাকা দাম চাচ্ছেন। সুপ্রদর্শক দেখুন, চমৎকার একটি গাভী। এই গাভীতে খাবার দিলে আরো তরতাজা হবে। গাভীটা সম্পূর্ণ সুস্থ আছে, এমন কোনো সমস্যা নেই তো? একবারে আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ। আমাদের এখানে আনলে পরে আমরা তো ভ্যাকসিন সবকিছু করে রাখি। এই যে আমি আজকে এটারে আবার ভ্যাকসিন দিয়ে দেবো, এটা আনছি কালকে, সরি পরশুদিন আনছি, এটা আজকে ভ্যাকসিন করে রাখবো, খোরা রোগের ভ্যাকসিন দিয়ে দেবো। আচ্ছা, আর আমার ওগুলো সব করা আছে ভ্যাকসিন, সবগুলি করা আছে? জি। আচ্ছা, ঠিক আছে। আমরা সর্বশেষ আপনার কাছ থেকে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান, আপনার যারা সত্যিকারের গাভী ক্রয় ক্রেতা, আসলে ভাই বৃষ্টি বাদলের দিন ওই গরুটা আমি বাইরে বাইরে করে দেখাই আমি কত বড় গরু, আসলে কেদা টেদা দৌড় দিবে দেখে আমি। স্লিপ আছে সেই জন্য তো না, আমরা বুঝতে পারছি। আসলে এরা ক্রেতারা বুঝবে। সাইদ ভাই। জি ভাই। আপনার অরিজিনালি যারা ক্রেতা, গাভী যারা ক্রয় করেন, বা আজকের নতুন ভালো ভালো ক্রেতা রয়েছে, মন্তব্য যারা করবে তারা নিয়মিত ভাবেই এই খারাপ মন্তব্য করবে, তারা মন্তব্য করুক, কোনো সমস্যা নাই। আপনার সেই সকল ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান? আমার আসলে যারা ক্রেতা, মানে যারা গরু পালে, যারা গরুর সম্বন্ধে বোঝে, মানে গরুর বিশেষজ্ঞ যারা, তারাই বুঝবে যে আসলে সাইদ ভাই কতটুকু বেশি চাইছে বা কতটুকু ডিফারেন্স কইছে, তারাই বুঝবে। হয়তো হাতের 5 আঙ্গুল সমান না, 19-20 হতে পারে, কিন্তু আমি তারপরে বললাম না, তারপরে আমি যদি, অনেক ভাই আছে পাবনা থেকে গরু আনে, বলে 20 কেজি হয়ে যায় 10 কেজি, অত দূর ব্যবধান আমাদের এখানে হবে না, কিন্তু ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। আপনি যদি ওরকম ব্যবধান হয়, আপনি গাড়ি ভাড়া সহকারে আমার এখানে চেঞ্জ করে নিতে পারবেন, আমি সেই কমেন্টমেন্ট আপনাকে দিয়ে দেবো। আল্লাহর রহমতে যে কটা গরু বেচছি ওরকম কমেন্ট আসে নাই, তবে যদি ভুল বার্তা হয়, মানুষের বিক্রি হয়, আপনি যদি হয় তাহলে আপনি আসবেন, সমস্যা নাই, আমি আপনি চেঞ্জ করে দেবো। সুপ্রদর্শক, এইরকম কিন্তু সকলে বলে না যে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করতে গেলে অনেক ধরনের সমস্যা হয়। তিনি একেবারে সরল সোজাভাবে একদম নির্ভেজালভাবে বলছেন যে আপনার কোনো সমস্যা হলে গ্যারান্টির গাভী নেওয়ার পরও যদি সমস্যা হয়, সেটি তিনি বলছেন 100% পরিবর্তন হবে, আপনাকে সমাধান করবে। আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। গাভী নিয়ে আপনি ঠকবেন এরকম কোনো কিছু নাই, আপনি পছন্দ করে নিতে পারবেন। সর্বশেষ আপনার এই খামারে আসা যোগাযোগ নাম্বারটা যদি একটু বলতেন। আমার এই খামারে আসার যোগাযোগের নাম্বার হলো 01641184988। আরেকটা আছে 01830264841। আমার আসার ঠিকানা, যদি সিলেট বা আপনার নোয়াখালী বরিশাল থেকে আসেন, আপনি ঢাকা থেকে গাবতলী শুক্তারাস সার্ভিস কাউন্টার আছে, আপনি হেমাদপুর রুট দিয়ে সিঙ্গার রুটে চলে আসবেন, গ্রাম পালোরা মানিকগঞ্জ রুটেই, আমার মেন রাস্তার সাথে আমার খামার নীলুফা আক্তার ডেয়ারি ফার্ম। আর পশ্চিমবঙ্গে যদি কেউ আসেন তাহলে আসবেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আইসে, ওইখান থেকে আপনি 20 টাকা ভাড়া লাগবে, মাত্র আপনি বাস স্ট্যান্ড থেকে 7 কিলো রাস্তা, যে পালোরা স্কুল করে দক্ষিণ পাশে আমার খামার।